আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব সর্দি কাশি বিষয় নিয়ে। তাহলে চলুন দর্শক, আর অপেক্ষা না করে আমরা শুরু করি। সাধারণ ফ্লু, সর্দি, জ্বর, বায়ু দূষণ, অ্যালার্জি, অ্যাজমার কারণে অনেক সময় আমাদের গলা খুসখুস করে, কাশিও হয়। আবার করোনা ভাইরাসের সংক্রমণের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেরে ওঠার পরও 2-3 সপ্তাহ পর্যন্ত কাশি রয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে শুষ্ক আবহাওয়া ও ধূমপানের কারণে কাশিও হয়। কিছু খাদ্য অভ্যাস এই ক্ষেত্রে আমাদের কাজে আসতে পারে। জেনে নেওয়া যাক সেগুলো কি কি। 1 নম্বর তালিকায় রয়েছে মধু। কাশি উপশমে ঘরোয়া চিকিৎসা হিসেবে মধুর কোনো জুড়ি নেই, তবে 1 বছর কম বয়সী শিশুদের মধু খাওয়ানো একেবারেই উচিত নয়। এবার জেনে নেওয়া যাক মধু খাবেন কিভাবে। 1 গ্লাস কুসুম গরম পানিতে 2 টেবিল চামচ মধু, অর্ধেকটা লেবুর রস আর সামান্য আদার রসের মিশ্রণ প্রতিদিন 1 থেকে 2 বার খেতে হবে। এই মিশ্রণ কফ ও গলা ব্যথা উপশমে সহায়তা করে। রাতে ঘুমানোর আগে নিয়মিত গরম দুধে 2 টেবিল চামচ মধু মিশিয়ে পান করতে পারেন। দিনে 3 বার করে 1 টেবিল চামচ করে মধু খেলেও কাশি কমবে। দ্বিতীয় তালিকায় রয়েছে তুলসী পাতা। তুলসী পাতা থেতো করে এতে কয়েক ফোঁটা মধু মিশিয়ে প্রতিদিন 2-3 বার খেলে কাশি ভালো হয়। 3 নম্বর তালিকায় রয়েছে আদা। আদা ছোট টুকরা করে তার সঙ্গে লবণ মিশিয়ে কিছুক্ষণ পরপর খেতে পারেন। এই পদ্ধতি কাশি দূর করতে বেশ কার্যকরী। তাছাড়া আদা চাও কাশি উপশমে বেশ সহায়ক। 4 নম্বর তালিকায় রয়েছে লবঙ্গ। লবঙ্গের রস গলায় আরাম দেয়, জীবাণু দূর করে। 5 নম্বর তালিকায় রয়েছে গরম দুধে হলুদের মিশ্রণ। গরম দুধে অল্প পরিমাণে হলুদ মিশিয়ে খেলে তা কাশি উপশমে বেশ কাজে আসে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।